অ্যান্ড ওয়েলকাম ব্যাক টু মাই নিউ ভ্লগ। আজকে জাস্ট আমরা গাড়ির গ্যারেজে এসে জাস্ট ভ্লগটা শুরু করলাম, কারণ আমি ভুলে গেছিলাম জাস্ট ক্যামেরাটা অন করতে। তো আমি এখন যাচ্ছি মাকে আনতে। মা 1 মাস থেকে 1.5 মাস পরে আসছে। তো আমি তো রেডি হয়ে গেছি, আর দেখো অর্পণার ছেলে ওখানে গাড়িতে উঠছে। তো জাস্ট আমরা এখন বাড়ির দিকে যাব, আর মা এটা জানে না যে আমরা যাচ্ছি। তো এটা মায়ের জন্য সারপ্রাইজ। তো আমরা বাড়ি যাওয়ার পথে একটা টি স্টলের সামনে দাঁড়িয়েছি, কারণ চাটা খুব মাস্ট আর কি আমাদের। তোমরা তো সবাই জানো যারা আমার ভিডিও দেখো। তো আমাদের মোটামুটি অনেকক্ষণ মানে আমি ভিডিওটা শুরুই করেছি 5টা থেকে, তো এখন প্রায় 5:30 6:45 বেজে গেছে। আর হচ্ছে এখন আমরা বাড়ি যাওয়ার পথে চায়ের দোকান এই যে এখানটা দাঁড়িয়েছি, এরপর বাড়ি যাব। আর এটা ওমকারের ফার্স্ট আমাদের বাড়ি যাওয়া। এর আগে একবার গেছে, কিন্তু এত কান্না করেছে যে আমরা চলে এসেছি, তাই ওটাকে আমরা ফার্স্ট ধরবো না, এটাকে ফার্স্ট ধরবো। তো ফার্স্ট যাওয়া আর হচ্ছে আর ওর রিয়াকশানটা ক্যাপচার করা আছে ওখানে গিয়ে, মানে দাদুর বাড়িতে গিয়ে কী ও করে আর কি। এ বাবা, বাবা কোথায় এসেছিস? মা তুমি কোথায় উঠে গেছো? বাবা টাকা। তো মামা, তো মামা তো নেই। তোমার দাদুর বাড়ির ছাদে এসে কীরকম লাগছে? কেমন লাগছে? তো আমরা চলে এসেছি ছাদে, এখন মোটামুটি সন্ধে হতেই আসছে। তো মায়ের সঙ্গে একটু চা খাবো, আর খেয়ে মা বারবার বলছে রাত্রেবেলা থাকতে, কিন্তু আমরা থাকবো না, আমরা বাড়ি ব্যাক করবো, কারণ আমাদের যে অনেক কাজ আছে। তুমি থাকবে নাকি? তুমি থাকবে না? আবার পয়সা ধ্বংস করতে এসছে ক্রিমিনাল। তো আমরা এসেছিলাম, এবার আমরা ব্যাক করছি। এই যে আসো, পর্দাতে লুকিয়েছো কেন? আর এই যে মা রেডি হচ্ছে, মাকে দেখা যাচ্ছে না, সরো না দুধ। তো আমরা সোদপুর চলে এসেছি। এই যে আমরা এখন টায়ার্ড হয়ে গেছে। মা দেখো, বলো হাই। তো মা আমাদের সবারই একটু খিদে পেয়ে গেছে, আর সন্ধ্যেবেলা যেহেতু তো একটু কিছু না খেলেই নয়, তো সেই জন্য আমরা আমাদের সোদপুরের প্যান্টালুন্সের অপোজিটে একটা ধোসার মানে ফুড ট্রাক আছে, ওইখানে এসেছি। শুনেছি এখানে খুব ভালো ধোসা পাওয়া যায়, তবে যদি বেশি অনেক ভিড় আর কি, যদি আমি এখনই মানে তাড়াতাড়ি হয়ে যায় তো তাহলেই খাবো, নাহলে খাবো না, নাহলে আমরা অন্য জায়গা থেকে অন্য জিনিস খাবো। তো আমরা আপাতত খাওয়ার জন্য ওয়েট করছি। তো এই যে এই লোকেশনটা এখানে প্যান্টালুন্স মানে সোদপুর প্যান্টালুন্সের একদম অপোজিটে যে ফুড ট্রাকটা তোমরা দেখে নাও। এখানে অনেক লোক, তাই জন্য আমি ইয়ে করতে পারবো না, শ্যুট করতে পারবো না। এই যে ডোসা ওয়ার্ল্ড, ডোসা ওয়ার্ল্ড থেকে নাও এই যে ডোসা। আমরা গাড়িতেই বসে খাচ্ছি, কারণ ওখানে অনেক ভিড়। নেক্সট স্টেপ হচ্ছে প্যান্টালুন্সের অপোজিটে এই দোকানটার পাশে ফালুদা বিক্রি হচ্ছে, ফালুদাটা খেতে হবে। তো ওমকারের অবস্থা এই যে, ও কিন্তু ঘুমাচ্ছে না, ও শুয়ে পড়েছে। একটু ট্রাই করে দেখো। তো এখন রাত 11টা বাজে, আমরা বাড়ি চলে এসেছি, আর হচ্ছে আমরা অনেক বেশি টায়ার্ড হয়ে গেছি। তো যেটা বলার আছে সেটা হলো সোদপুরের ফার্স্ট ফুড ট্রাক, যেটাতে আমরা ধোসা খেলাম, ভীষণই ভালো ধোসাটা। আর হচ্ছে এটা মশালা ডোসা ছিল, আর এটার প্রাইস ছিল 80 টাকা। আর এরকম আরও পানির ডোসা হ্যান ত্যান অনেক কিছু আছে আর কি। আমি মেনুসটা তোমাদের কাছে শেয়ার করতে পারিনি, কারণ তোমরা দেখেছো সিচুয়েশনটা কীরকম ছিল। তো অনেক লোক ছিল, আর ওমকারকে নিয়ে আমরা নামতেও পারিনি, মানে আমি নামতে পারিনি। তো আর ফালুদা যেটা খেলাম সেটা একদম ওই ফুড ট্রাকের পাশেই ছিল, ফালুদার শপটাও, ওটাও সেমই, ওটাও 50 রুপিস ছিল, আর যেটা হাফ সেটা 30 রুপিস ছিল। তো
খুবই ভালো টেস্ট, খুবই ভালো খেতে। তো তোমরা অবশ্যই কিন্তু ওখানে ভিজিট করো। আর এতক্ষণ ধরে আমার ব্লগটা দেখার জন্য সবসময় ধন্যবাদ। আর যারা আমাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করছো তাদেরকেও অনেক অনেক ধন্যবাদ এত ভালোবাসা দেওয়ার জন্য। তোমরা পরবর্তীকালেও আমার ভিডিওগুলো দেখতে থাকো, আর দেখার জন্য লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব মাস্ট, আর বেল নোটিফিকেশানটা হিট করবে। তো ততক্ষণের জন্য